এই সার্কিটটাই মূলত কিন্তু আপনার কারেন্ট বিল কম আসার সব ক্রেডিট যায় হচ্ছে এটার উপরে। এটা যদি না থাকে তাহলে সেই কম্প্রেসরটা কিন্তু ইনভার্টার কম্প্রেসর না। বাসায় যাইতে থাকেন বাসের মধ্যে গরমে, যাওয়ার সময় আপনি মোবাইল অন করে আপনি বলবেন এসি অন হয়ে যাবে এবং 20 মিনিট পর আপনি বাসায় যা দেখবেন আপনার রুম অটোমেটিকলি ঠান্ডা হয়ে আসে। এখানে আমাদের আছে হচ্ছে কম্প্রেসর এবং জিএমসিসির কম্প্রেসর। আপনারা দেখবেন ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট কম্প্রেসর হচ্ছে জিএমসিসির কম্প্রেসর। প্রচন্ড গরম পড়ে গেছে, যারা ভালো মানের এসি কিনতে চান আজকে আমরা তাদের জন্য চলে আসলাম জেভিকো ব্র্যান্ডের ওয়্যার হাউসে। দেখেন সরাসরি তাদের ওয়্যার হাউসে চলে আসছি এবং মূলত এক্সপ্লোর করব তাদের ওয়্যার হাউসটা এবং কত কোয়ান্টিটি এসি আপনি দেখতে চান। দেখেন এসির কিন্তু একটা হিউজ কোয়ান্টিটি আছে, যেহেতু এখন গরমের সময় প্রচুর এসি দরকার। যারা ভালো মানের এসি নিতে চান তাদের জন্য জেভিকোর ওয়্যার হাউসে একটা হিউজ স্টক আছে। টেলিভিশন দেখতে পাচ্ছেন, জেভিকোর এই ওয়্যার হাউসে আসলে আপনি টেলিভিশনের কিন্তু কোনো অভাব পাবেন না, প্রচুর টেলিভিশন আছে। আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব জেভিকো ব্র্যান্ডের এসি। যারা রিজনেবল প্রাইজে, যারা কম দামে ভালো মানের এসি খুঁজতেছেন তাদের জন্য জেভিকো কিন্তু বেস্ট হবে। ওকে, তো পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। তাদের ওয়্যার হাউসটা আমরা প্রথমে একটু ঘুরে দেখাই। আমি যদি এপাশে আসছি, দেখেন এপাশে তাদের টেলিভিশন রাখা আছে, প্রচুর স্টক। এপাশে তাদের টেলিভিশন রাখা আছে। দেখেন তাদের ওয়্যার হাউসে কিন্তু আসলে এসি এবং টেলিভিশনের কোনো বিন্দু পরিমাণ কোনো অভাব নেই। যেহেতু গরম চলতেছে, আপনারা এসি কিনবেন, জাস্ট ফোন করবেন, কথা বলবেন। যারা হোলসেলে নিতে চান ফোন করবেন, হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। যারা ইউজ করতে চান, নিজের বাসায় ব্যবহার করতে চান, তারাও কিন্তু নিতে পারবেন। ওকে, তো পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। আশা করি আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি এক্সক্লুসিভ হবে। আর আমাদের সঙ্গে দেখেন লিতুন আপু কিন্তু রয়েছে, ঠিক আছে? সবসময় আপনারে পাই, বুঝলাম না, যেখানেই যাই খালি আপনি। জেভিকোর প্রোডাক্ট আমাকে পাবেন না, দেখি হয় তাই তো। জেভিকোর এসি নিয়ে যেহেতু আমরা কথা বলবো, এসির ডিটেইল আপনি আমাদের কাছকে বলবেন, ঠিক আছে? আমি আজকে আপনাদের এসির মোটামুটি এতটুকু জানানোর চেষ্টা করব যাতে আপনাদের হয়তোবা অন্য কোনো এসি কিনতে গেলেও আপনার এই ধরনের এই ইনফরমেশনগুলো দরকার পড়বে। ওকে, আই হোপ আপনাদের ভালো লাগবে, খুব ভালো লাগবে। ওকে, তো পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। তো আমাদের সঙ্গে লিতুন আপু আছেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালাম ভাই, কেমন আছেন? এই তো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এসি তো অলরেডি আমরা আনবক্স করে রেখে দিয়েছি পেছনে। জেভিকো এসি কেন কিনবো আমরা? জেভিকোর এসি কিনবো, প্রথম কথা হচ্ছে আমাদের তো এসি লাগবে, দ্বিতীয় কথা হচ্ছে কম দামের মধ্যে লাগবে, আর আরেকটা কথা হচ্ছে যে কম দামের যেন তেন প্রোডাক্ট কিনলেই হবে না। এমন একটা প্রোডাক্ট কিনতে হবে যেটা ট্রাস্টেবল এবং যেটা টিকবে। কিনে 2 দিন পর ফেলে দেওয়ার মতো প্রোডাক্ট কিনলে তো সেটা কেনা হয় না, আসলে সেটা কিনে আমাদের লাভও নাই। আর জেভিকো কিন্তু বরাবরই শুরু থেকে এ পর্যন্ত আমরা যতবারই জেভিকোর প্রোডাক্ট দিচ্ছি, আমরা সবসময় দেখছি যে রিজনেবল প্রাইসের মধ্যে একেবারে বেস্ট প্রোডাক্ট যেটা আমাদের মধ্যবিত্তদের প্রয়োজন, সেই প্রোডাক্টগুলোই কিন্তু জেভিকো আমাদেরকে বরাবর প্রোভাইড করে। আর বর্তমানে যে পরিমাণ গরমটা চলতেছে, এসি কিন্তু এখন আর কারো বিলাসিতার পর্যায়ে নাই। এখন সবাই হচ্ছে বাসার বড়দের জন্য কিংবা বাচ্চাদের জন্য একেবারে বাধ্য হয়ে অনেকে কিস্তিতেও কিন্তু এসি কিনতেছেন, কিন্তু তাদের অনেকেই কিন্তু এসি কিনতে পারতেছেন না এই ভয়ে যে অতিরিক্ত কারেন্ট বিল আসবে। এই কারণে আমাদের জেভিকো কিন্তু গত বছর নিয়ে আসছে ইনভার্টার এসি। এবং মজার ব্যাপারটা হচ্ছে ইনভার্টার এসির যে প্রাইজিং যেটা আপনারা জানতেছেন, সেটা এখন অনেক ব্র্যান্ডের নন ইনভার্টার এসির প্রাইসের সমান। কিন্তু আপনি জাস্ট ব্র্যান্ডের নাম শুনে অন্য জায়গা থেকে কিনতেছেন, কিন্তু আপনি যদি এখান থেকে একটা প্রোডাক্ট ইউজ করেন তাহলে আপনি যে বুঝবেন যে কী পরিমাণ কম বিদ্যুৎ বিল এবং কতটা ভালো একটা প্রোডাক্ট আপনি ইউজ করতেছেন। তো আজকে আমরা চলে আসছি মূলত ওয়্যার হাউসে। এর কারণটা হচ্ছে এটা অনেকেই এসির সংকটে ভুগতেছেন, এই জায়গায় যে এসি পাচ্ছেন না, ওই জায়গায় যে এসি পাচ্ছেন না। ঈদের আগে আমাদেরও কিন্তু মোটামুটি একটা প্রেশার ছিল ডেলিভারির, আমাদের কিন্তু প্রোডাক্টের কোনো কমতি ছিল না। এই জন্য কিন্তু আমরা মূলত আজকে ওয়্যার হাউসে নিয়ে আসছি। ইউজ প্রোডাক্ট আছে এখানে, আপনারা দেখতে পারবেন। এখানে আমাদের আউটডোরগুলো এবং ইনডোরগুলো আছে, এখানে আমরা আপনাদেরকে দেখাবো। আর আমরা আনবক্স করে রাখছি আমাদের এসি কোয়ালিটিটা আপনাকে ডিফাইন করার জন্য। আপনারা দেখেন একটা আউটডোর এবং একটা ইনডোর কম্প্রেসার আর যেটা ভিতরে বসে, দুইটা নিয়ে আমরা আনবক্স করে রাখছি, এটা দেখানোর জন্য যে আমাদের ইনভার্টার এসিগুলো আসলে কীরকম। যারা বরাবর এর আগে জেভিকোর এসি ভিডিও দেখেছেন, আমি জানি না কারা কারা দেখছেন, যারা দেখেন নাই তাদের জন্য বলবো যে আজকে আমি ইনভার্টার এসিটা আপনাদেরকে দেখাই দিব। আমাদের দুইটা সাইজ হয়, একটা 1.5 টন এবং 2 টন। ওকে, তো আমরা আউটডোর খুলে রাখলাম এখন নাকি? জি, আউটডোর খুলে দেখানোর কারণ হচ্ছে আমরা একটা এসির আদ্যপন্ত আপনাদেরকে বলে দিব আমাদের এসির মধ্যে কি আছে। এটা দেখেন, আপনার পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নাই। সোজা কথা যেটা, আমরা মূলত ইনভার্টার একটা কম্প্রেসর খুলছি, উপরের যেটা আপনার খাপ থাকে ওটা খুলে ফেলছি। এবং আপনারা এখানে যেটা দেখতেছেন সেটা হচ্ছে মূলত ইনভার্টার সার্কিট। এই সার্কিটটাই মূলত কিন্তু আপনার কারেন্ট বিল কম আসার সব ক্রেডিট যায় হচ্ছে এটার উপরে। এটা যদি না থাকে তাহলে সেই কম্প্রেসরটা কিন্তু ইনভার্টার কম্প্রেসর না। তো এটা থাকলেই একমাত্র আপনি ইনভার্টারের টাকাটা দিবেন। অনেকে কিন্তু নন ইনভার্টার কম্প্রেসর বলে
মানে ইনভার্টার বলে নন ইনভার্টারটা চালা দেয়। তো এই কারণে আমি আপনাদেরকে বলি জেভিকোতে এখন এই বছরে আপনারা যারাই এসি কিনবেন আমাদের প্রত্যেকটা এসির মধ্যে কিন্তু এই ইনভার্টার সার্কিটটা আপনারা পাবেন, কারণ আমাদের এখন এই মুহূর্তে নন ইনভার্টার এসিগুলোর স্টক আউট টোটালি, ওটা আমাদের স্টকে নাই। এবং আপনারা ইনভার্টার এসি কিন্তু খুব কম প্রাইসে পাচ্ছেন। আমি প্রাইসিংটা বলে দিব, তার আগে আমি আমাদের এসি সম্পর্কে একটু বলি যে এসির মধ্যে কয়টা পার্ট থাকে। অনেকে জানেন, যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তাতে হবে কি যে আপনারা হয়তোবা অন্য কোনো ব্র্যান্ডের এসি কিনতে পারেন, আপনাদের নিজস্ব ইচ্ছা, যার যার পছন্দ। কিন্তু আমি একটু বলে দিই যে আপনারা যদি এটার এসি কিনেন বা জেভিকো ব্র্যান্ডের এসি কিনেন তাহলে আপনারা কি পাচ্ছেন। এখানে আপনারা দেখেন আমাদের এই যে লেয়ারটা, এটা 100% কপারের যদি না থাকে তাহলে কিন্তু ওই পরিমাণ সার্ভিসটা আপনারা কখনোই পাবেন না যেটা আপনারা একটা এসি থেকে মূলত আশা করেন। একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট যদি হইতে হয় তাহলে অবশ্যই এটা 100% কপার কন্ডেন্সার হইতে হবে, যেটা আপনারা এখানে কিন্তু খুলে দেখায় দিচ্ছি। খুলে দেখা দেওয়ার মানে হচ্ছে কি আমার প্রোডাক্টটা অরিজিনাল, আমার প্রোডাক্টের কোয়ালিটি কেমন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর কারণটা হচ্ছে এটা যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি চাইলে কেনার সময় এই কম্প্রেসর খুলে দেখে নিয়ে যাবেন, এর মধ্যে থেকে কোনো কিছু এদিক সেদিক পাবেন আপনি নেবেন না। আর আপনি অন্য কোথাও থেকেও যদি কোনো প্রোডাক্ট কিনতে চান সেক্ষেত্রেও আপনারা একটু দেখে নিন যাতে আপনাদেরকে কেউ ঠকাইতে না পারে। এখানে আপনারা দেখতেছেন আমাদের একটা ফ্যান আছে, ফ্যান মোটরও আছে, এবং এই ফ্যান মোটর কিন্তু ডিসি মোটর, যে কারণে কিন্তু আমাদের বিদ্যুৎ বিলটা খুবই কম আসে। এখানে আমাদের আছে হচ্ছে কম্প্রেসর এবং জিএমসিসির কম্প্রেসর। আপনারা দেখবেন ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট কম্প্রেসর হচ্ছে জিএমসিসির কম্প্রেসর। তো এই কম্প্রেসর কিন্তু খুবই কম পরিমাণে নষ্ট হয় এবং এটা কিন্তু আপনাকে সবসময় বেস্ট সার্ভিস দেয়। এবং আমাদের এখানে যতগুলো পাইপ দেখতেছেন এগুলো সব হচ্ছে কপারের, সবই কপারের, 100% কপারের। এই কারণে আমাদের লিকেজের যে সম্ভাবনাটা সেটা অনেক কমে আসে, যে কারণে আপনার কম্প্রেসর কিন্তু এমনিতেই অনেক দিন টিকে। এছাড়া বর্তমানে যে প্রবলেমটা আরও নতুন স্টার্ট হয়েছে যে এসি আপনার পাইপ লিকিংয়ের কারণে আপনার ব্লাস্ট হওয়ার একটা সম্ভাবনা, এই ভয়ে 50% মানুষ হচ্ছে এসি কেনা থেকে দূরে আসেন। তো আপনাদের জন্য একটা ইনফরমেশন হচ্ছে এটা, আপনারা যদি 100% কপার ইউজের কোনো কম্প্রেসর পারচেস করেন তাহলে কিন্তু আপনাদের এই ব্লাস্টের সম্ভাবনাটা একেবারেই থাকবে না, কারণ ওই এসিগুলো যেগুলোর মধ্যে 100% কপার ইউজ করা হয়েছে সেগুলোর মধ্যে আপনার লিকেজের সম্ভাবনা থাকে না বললেই চলে। আর এর মধ্যে আপনারা যে পাইপটা ফ্রি পাচ্ছেন, কপার পাইপ 10 ফিট কিন্তু এটার সাথে আপনারা ফ্রি পাচ্ছেন। আপনারা দেখেন এগুলোও কিন্তু 100% কপারের। আর এইটাও যদি আপনার কপার পাইপ না হয়, অন্য কেউ যদি আপনাকে অনেকে অ্যালুমিনিয়ামের পাইপ যদি কেউ দিয়ে দেয় তাহলে সেখানেও কিন্তু আপনাকে ঠকাচ্ছে। তো আপনি যেটাই নেন না কেন আমি আপনাদেরকে খুলে দেখানোর কারণ হচ্ছে আপনারা অবশ্যই আমাদেরটার মতো দেখেন, আমাদেরটা থেকে ভালো দেখেন, কিন্তু এটার থেকে লো কোয়ালিটি যদি যান আর দাম যদি আমাদেরটা থেকে বেশি দেন তাহলে কিন্তু আপনি ঠকতেছেন। এটা হচ্ছে আউটডোর, যেটা আমাদের মূলত রুমের বাইরে বসে কম্প্রেসর যেটাকে বলে। আর এই কম্প্রেসরটার গ্যারান্টি পাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে 5 বছরের। আপনার এই কম্প্রেসরটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি পুরানটা আমাদেরকে দিয়ে দিবেন এবং নতুনটা আপনি নিয়ে নেবেন। এই যে সার্কিটটা দেখতেছেন এটার গ্যারান্টি পাচ্ছেন আপনি 1 বছর। এবং এই যে আমাদের ইনডোরে যেটা থাকে, মানে আমাদের ঘরের ভিতরে যে মেশিনটা থাকে সেটারও কিন্তু আপনি ফুল গ্যারান্টি পাচ্ছেন 1 বছর। একটু উপরে খেয়াল করলে দেখবেন এটা কিন্তু টার্বো সিস্টেমটা বিল্ট ইন করা। এর মানে হচ্ছে এই এসিটা অন করার ঠিক 2 মিনিটের মাথায় আপনার রুমটা ঠান্ডা করে দেবে। কিভাবে? কারণ এটা আপনার হোল রুমের মধ্যে আপনার বাতাসটা ছড়ায় দেয়। কিভাবে? এখানে আপনি যদি খেয়াল করেন, এখানে আমাদের এই যে এটা তো আপ ডাউন সুইং সিস্টেম, কিন্তু এই যে ভিতরে কিন্তু আমাদের ডান বামে ঘোরানোর একটা সুইং সিস্টেম আছে। দেখেন আপনার এসিটা অন করার সাথে সাথে আপনি যদি টার্বোতে ক্লিক করে দেন রিমোট থেকে, তাহলে কিন্তু আপনার এসির বাতাসটা সারাউন্ডিং মানে পুরো রুমে কিন্তু ছড়ায় যাবে এবং খুব দ্রুত 2 মিনিটের ভিতর আপনার রুমটা ঠান্ডা হয়ে যাবে। এরপরে আমাদের এখানে দেওয়া আছে ফিচারের মধ্যে গোল্ডেন ফিন। এটার মধ্যে গোল্ডেন ফিনের যে আপনার লেয়ার দেওয়া আছে সেটাও কিন্তু সম্পূর্ণ কপারের দেওয়া আছে, ফুল কপার। এখানে স্পষ্টভাবে লেখা আছে ফুল কপার, যে আমাদের 50% কপার 50% অ্যালুমিনিয়াম দেয়, এই ধরনের কোনো প্রবলেম আমাদের এখানে পাবেন না। এবং এইখানে যে ভিতরে যে লেয়ারটা সেটাও কিন্তু আমাদের ডাবল দেয়া। এছাড়া আপনারা যারা এসি পারচেস করবেন যাদের ক্লিনিংয়ের ঝামেলা থাকে তারা কিন্তু 2-3 মাস পর পর এটার ভিতর থেকে যে ছাঁকনিটা আছে সেটাও বের করার সিস্টেম আছে। আপনি চাইলে নিজেই আপনার এসি 2-3 মাস পর পর একবার করে ক্লিন করতে পারবেন। আমি এটার ভিতরেটা আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন এখানে এক্সট্রা যে আপনার ছাঁকনিটা, এটা মূলত এয়ারটা পিউরিফাই করে ভিতরে ঢুকায়, এয়ারটা ফিল্টার করে ঢুকায়। এবং ভিতরে আরও একটা আমাদের এই ছাঁকনির মতো আছে এবং এটা পুরোপুরি কপারের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2টা লেয়ার দেওয়া আছে এবং আপনি চাইলে এই উপরেরটা চাইলেই নিজে ক্লিন করতে পারবেন। এবং এই যে কপারের লেয়ারের কারণে এটা কিন্তু সহজে নষ্ট হবে না এবং ঠান্ডাটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে, খুব দ্রুত হবে। আবার যেভাবে বলছিলাম যে সুইং সিস্টেম দেখেন আপ ডাউনও আছে এবং ডান বামও আছে, এই কারণে কিন্তু এটা খুব দ্রুত আপনার রুমটাকে খুব দ্রুত ঠান্ডা করবে। এবং ভিতরটা যে আপনার এটা কপারের কি না এটা কিন্তু আপনাকে সচরাচর সবাই দেখাবে না, কারণ আমার প্রোডাক্টের মধ্যে ইউজ করা হয়েছে অরিজিনাল ম্যাটেরিয়ালস।
এই কারণে কিন্তু আমি প্রত্যেকটা জিনিস খুলে দেখাই দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের এসির সাথে যেটা পাবেন সেটা হচ্ছে কপার পাইপ পেয়ে যাবেন হচ্ছে 10 ফিট ফ্রি, রিমোট থাকবে এবং হচ্ছে আমাদের যে ড্রেনেজের জন্য বা পানি লিকিংয়ের জন্য যে লাইনটা থাকে সেটার জন্য কিছুটা পাইপ আমাদের অ্যাজ এ গিফট হিসেবে দেওয়া থাকে। তো এই যে এসিটা আমরা এখন আনবক্স করে রাখছি এটা হচ্ছে 1.5 টন ইনভার্টার। আপনারা যদি এটার পাশে একটু খেয়াল করেন তাহলে কিন্তু এটার ওয়াটের ডিটেলস পেয়ে যাবেন এবং এখানে একটা স্ক্যানিং কোড দেওয়া আছে যেখানে কিন্তু আমাদের প্রোডাক্টের অরিজিনালিটি চেক করার জন্য আপনি চাইলে যে কোনো শপে যে স্ক্যানও করে নিতে পারেন। এছাড়া আরও একটা ফিচার যেটা আমাদের এই এসিতে এখন নতুন সংযোজন হচ্ছে সেটা হচ্ছে ওয়াইফাই স্মার্টনেস। তো সত্যি কথা বলতে কি পুরো দুনিয়া কিন্তু স্মার্টনেস ওয়াইফাইয়ের জগতে চলে গেছে। এখন কিন্তু আপনি চাইলেই আপনার এসিটা রিমোট ছাড়া আপনার ফোন দিয়ে অপারেট করতে পারেন এবং কিন্তু আপনার ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন। ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে একটা অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে বাসায় বসে কিংবা বাসার বাইরে যে কোনো জায়গা থেকে আপনি চাইলে আপনার এসিটাকে কন্ট্রোল করতে পারবেন। উদাহরণস্বরূপ বলা যায় আপনি যদি বাসায় যাইতে থাকেন বাসের মধ্যে গরমে, যাওয়ার সময় আপনি মোবাইল অন করে আপনি বলবেন এসি অন হয়ে যাবে এবং 20 মিনিট পর আপনি বাসায় যেয়ে দেখবেন আপনার রুম অটোমেটিকলি ঠান্ডা হয়ে আসে। তো এর থেকে বেশি আর কি চাই একটা এসি, সেটা ইনভার্টার, আপনার প্রাইসের খুবই হাতের নাগালে এবং কোয়ালিটিটা এত ভালো এবং গ্যারান্টিও পাচ্ছেন 5 বছরের। এখন আসি প্রাইজিংয়ে, কারণ আমাদের সব শেষে যেটা দরকার হয় সেটা হচ্ছে প্রোডাক্টও ভালো লাগবে, প্রাইজিংও কম লাগবে। এবং ইনভার্টার হিসেবে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে 1.5 টনের এসির প্রাইজিং ছিল ইনভার্টার এসি কমপক্ষে 60,000 টাকার মধ্যে এবং বর্তমানে অতিরিক্ত গরমের কারণে সেটা কিন্তু 70,000-এর উপরে চলে গেছে, যেটা ইনভার্টার। তো 1.5 টন একটা ইনভার্টার এসি আমাদের আগেও ছিল 55,000 টাকা, এখনও প্রাইজিংটা 55,000 টাকাই আছে। আপনি চাইলেই 55,000 টাকা একটা 1.5 টন ইনভার্টার এসি পারচেস করতে পারেন এবং সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ ডেলিভারি, মানে আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দেয়। যেটা যদি ঢাকার মধ্যে এবং চিটাগাংয়ের মধ্যে থাকে তাহলে সেটা সম্পূর্ণ ফ্রি এবং ঢাকা চিটাগাংয়ের বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার নেবেন সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, মানে কুরিয়ারটা সম্পূর্ণ আমাদের। তবে হ্যাঁ, কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। তো 1.5 টনের প্রাইসটা পড়তেছে আমাদের 55,000 টাকা এবং 2 টনের প্রাইস পড়তেছে 65,000 টাকা। সেম প্রোডাক্ট, আপনার শুধু 2 টনটা সাইজটা আরেকটু বড় হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, যদি খেয়াল করেন হিউজ পরিমাণ ইনডোর এখানে সাজানো আছে। এর মধ্যে 1.5 টন 2 টন প্রচুর পরিমাণ এসি আছে। আমি জাস্ট একটা ইনডোর খুলে দেখাইলাম, যেহেতু আমাদের এটা ওয়্যার হাউস ডিসপ্লে করা নাই, আমি প্রোডাক্ট আমি আপনাদেরকে চাইলে খুলে দেখাইতে পারি। তো একই রকম যেহেতু সেহেতু আমি আর আলাদা করে এটা ওপেন করে দেখালাম না। আমি ওয়্যার হাউসে আসছি শুধুমাত্র এই জিনিসটা বিলিভ করানোর জন্য যে আমাদের প্রোডাক্ট কিন্তু হিউজ আছে। আপনাদেরকে যদি কোনো দোকানদার বা দেখা যায় আমাদের ডিলাররা অনেকেই হচ্ছে প্রোডাক্ট দিতে পারতেছে না, এর কারণ হচ্ছে একই দিনে অতিরিক্ত ডেলিভারি অর্ডারের কারণে। ঈদের আগে আমরা যে আমাদের প্রোডাক্টটা নিয়ে একটা রিভিউ দিব সেটাও কিন্তু সময় ছিল না, এত পরিমাণ অর্ডারের চাপে ছিলাম আমরা। তো বর্তমানে দেখা যাচ্ছে একটু ঠান্ডা চলতেছে, আবার কিন্তু অতিরিক্ত গরম পড়বে। তো আমার যতটুকু মনে হয় যে আমাদের যেই স্টক সেটাও শেষ হতে খুব একটা সময় লাগবে না। আপনারা যত দ্রুত সম্ভব স্টক থাকা অবধি আপনারা প্রোডাক্টটা নিয়ে নেন, কারণ হচ্ছে এই প্রাইজিংটা আমরা তো স্টক থাকা পর্যন্তই দিতে পারবো। কারণ আমাদের স্টক শেষ হয়ে গেলে তখন আবার নতুন করে ইম্পোর্ট, তখন কিন্তু প্রাইজিংটা বাড়লেও আমরা কিছু করতে পারবো না। আর এই সাইডে দেখতেছেন আমাদের ওয়েজের হিউজ পরিমাণ টিভি ডিসপ্লেতে আছে, কারণ আমাদের তো মূলত টিভি এবং এসিরই, আর আমরা আছি যেহেতু ওয়্যার হাউসে, টিভি এসি সব কিছু মিলে। এবং পাশে আমাদের আরও একটা সাইড আছে, আমি যদি আপনাকে একটু দেখাই দিই, ওইখানেও হিউজ পরিমাণ এসি কিন্তু আপনাদের স্টকে আছে। তো ভিউয়ার্স, ডিরেক্ট ওয়্যার হাউস থেকে ভিডিওটা করলাম এই কারণে যে যারা হচ্ছে বিভিন্ন শোরুম নিয়ে বসে আছেন এবং অন্যান্য ব্র্যান্ডের এসি বা আমাদের ব্র্যান্ডের এসিও অন্য জায়গায় খোঁজ নিচ্ছেন কিন্তু পাচ্ছেন না, তারা কিন্তু এই ভিডিওতে দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে ফোন দিলে টিভি কিংবা এসি হোলসেলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আপনারা হয়তো বা এই শোরুম ওই শোরুম দৌড়াদৌড়ি না করে আপনারা যদি ওভার দ্য ফোনে আমাদেরকে ডিরেক্টলি কল করেন তাহলে কিন্তু আপনারা পারফেক্ট ইনফরমেশন পেয়ে যাবেন এবং আমি নিজে আপনাদেরকে প্রপার ইনফরমেশন প্রোভাইড করবো। তো আপনাদের কার কত কোয়ান্টিটি পিস অর্ডার লাগবে দেশে এবং দেশের বাইরে, কেউ যদি ডিরেক্টলি আমাদের জেভিকোর নিজস্ব ওয়্যার হাউস থেকে প্রোডাক্টটা ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনারা জাস্ট অর্ডার করে দিবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা প্রোডাক্ট পেয়ে বুঝে তারপরে বাকি টাকাটা আপনাকে পরিশোধ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, বেশি বাড়াইলাম না। নেক্সট অন্য কোনো ভিডিও আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।